এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এইচডি লাইভ 24/7 এ এবং নিবিসিংহ যতনি সেলাই কখতুমা এইচডি লাইভ 24/7 इस वक्त की सबसे बड़ी खबर। ब्रेकिंग न्यूज नाउ ऑन एचडी लाइव 24/7। मोतीनगर सीमा सड़क पर 525 बोतल स्कूप सिरप बरामद। कल रात मोतीनगर सीमा सड़क के पास मोबाइल ड्यूटी के दौरान लावारिस हालत में 525 बोतल स्कूप कॉप सिरप बरामद और जब्त किया गया। कानूनी प्रक्रिया पूरी करने के बाद सिरप को जब्त कर लिया गया है। इस मामले में सोनामुड़ा थाना पुलिस ने जांच शुरू कर दी है और सिरप के मालिक की तलाश की जा रही है। जब्त किए गए सिरप की अनुमानिक बाजार कीमत 5,25,000 रुपया है। আমাদের সোনামুড়া থানার অন্তর্গত যে মতিনগর বর্ডার এরিয়া আছে, এখানে পেট্রোলিং করার সময় তিনটা বস্তার মধ্যে, প্লাস্টিক বস্তার মধ্যে হিউজ কোয়ান্টিটি স্কোপ উদ্ধার করা হয় এবং কাউন্ট করে দেখা গেল যে টোটাল 525টি স্কোপের বোতল, কফ সিরাপ যে নিষিদ্ধ স্কোপের বোতল। তো এগুলি সম্ভবত বাংলাদেশে পাচার উদ্দেশ্যে যে পাচারকারীরা রোডের সাইডে মানে রোডের সাইডে যে জুবজার আছে এখানে লুকায় তো রেখেছিলেন তারা। তো এগুলি অন দ্য স্পটে সিজ করা হয় আফটার অবজার্ভিং অল লিগ্যাল ফর্মালিটিস এবং এ নিয়ে আমাদের সোনামুড়া থানা একটা এনকোয়ারি স্টার্ট করি যে এগুলির প্রকৃত মালিককে এবং এগুলির সঙ্গে কারা যুক্ত আছে। তো আমরা যাকেই বা যাদের এগেনস্টে এরকম এভিডেন্স পাই যে এগুলির মালিক, আমরা অবশ্যই তাদের এগেনস্টে যা লফুল অ্যাকশন নেওয়ার আমরা অবশ্যই নেব। আর এগুলি যে কালোবাজার মূল্য যে ডেস্টিনেশন প্রাইস, এটা আনুমানিক 5,25,000 টাকার মতো হবে আর কি। আর আমাদের যে অপারেশনটা এটা লিড করেছে আমাদের যে মতিনগর বিউপির বিএসএফ 81 ব্যাটালিয়ন, ওনারা লিড করেছেন। তো আমরা দেখছি যারাই এটার সঙ্গে যুক্ত থাকার প্রমাণ পাওয়া যাবে আমরা অবশ্যই তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব। থ্যাংক ইউ। ब्यूरो रिपोर्ट एचडी लाइव 24/7।